কবিতা ক্লাবের মঞ্চে শহরের কথা কি একটু অন্যরকম পরিবেশনা মনে হচ্ছে তো? হ্যাঁ, সাথে আছেন আমাদের ভালোবাসার কবি, যার কবিতা পড়লে মন এমনিতেই ভালো হয়ে যায়, কবি শুভ্রা ঘোষ মহাশয়া। আসুন বেশি কথা না বলে সরাসরি চলে যাই ওনার কবিতায়, স্বরচিত কবিতা আছে। কবিতার নাম লাভ ক্ষতির অঙ্ক। আজ তুমি ইলেকট্রিক চুল্লির লাইনে অপেক্ষারত, এক ধনী সব শেষ যাত্রায়। তুমি লাভ ক্ষতির হিসাব কষতে কষতে নিজেকে করেছো বঞ্চিত। শুধু নিজেকে নয়, তোমাকে ঘিরে যাদের নিত্য বসবাস, দুমুঠো ভাতই তুলে দিয়েছে শুধু, পথ্য দাওনি সাথে। থরে থরে সাজানো খাবারের সম্ভার, তার এক কোনাও ছুঁয়ে দেখনি। প্রতিনিয়ত গলা টিপে মেরেছ নিজেকে, ভেবেছ ওইসব রাজার খাবার। আমি চুনোপুটি, এই বিলাসিতা কি আমার সাজে? ব্যাংকের বইয়ে লাফিয়ে লাফিয়ে বেড়েছে সংখ্যা, তুমি আত্মতৃপ্তি অনুভব করো। অসুস্থ সন্তানের হাত থেকে কেড়ে নিয়েছ আপেলের অর্ধাংশ, করেছ ফ্রিজবন্দি ভবিষ্যতের কথা ভেবে। অসুস্থ সন্তানের মৃত্যু অবশ্যম্ভাবী জেনেও তুমি নিশ্চুপ। পাড়ার হোমিওপ্যাথি ডাক্তারকেই ধন্বন্তরী ভেবে তারই শরণাপন্ন। মৃত্যুতে ভেবেছ মনে মনে মৃত্যু ছিল কপালের লিখন, শুধু শুধু অর্থের অপচয়। ভাগ্যিস রক্ষা পেল ব্যাংক ব্যালেন্স। পড়শিরা করে হায় হায়, তুমি নির্বিকার, চেক করো ব্যাংকের বই নিশিদিন। এক পয়সা লজেন্স চেখে দেখনি, ভেবেছ অহেতুক বিলাসিতা। অথচ তোমার শ্রাদ্ধ ভাসরে মন্ডা মেঠাই, লুচি সন্দেশ, ভেটকি পাতুরি ইলিশ চেটে পুটে খাবে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যত। তুমি কি সইতে পারবে? পারবে না, বুক ফেটে যাবে। তবু তোমার আর অধিকার নেই প্রতিবাদের, কারণ তুমি এই পৃথিবীর আর কেউ নও। তুমি প্রেতাত্মা, ধনী সব হয়ে অপেক্ষারত। একটু বাদেই ছাই হয়ে ভেসে যাবে গঙ্গায়। লাভ ক্ষতির অঙ্কের হিসাব প্রমাণ করে দিল তোমার অজ্ঞতা। পুরোটাই ছিল তোমার ভুল, মিলিয়ে দেখনি শেষটা।